কি বলছিস? খাবার কিছু চাইছিস? আচ্ছা আনছি। ওই হই দোকানে কেউ নেই, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। চুপ কর নয়তো। কি হয়েছে রে? আরে এ তো তোমার চকলেট আর বিস্কিট চুরি করেছে গো, এই দেখো এই যে। কি রে, তোকে আমি এত আদর করি আর তুই চুরি করলি? এই নে, যা এখান থেকে। আঙ্কেল আমার ভিডিওটা দেখো, সত্যিটা জানতে পারবে। এই কি হয়েছে গো? কি হয়েছে দেখ। এই মরেছি, এখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে আমি চুরি করেছি। ওরে বাপরে, পালাই। মামনি দাঁড়াও মা, আমায় ক্ষমা করে দাও, এই নাও তোমার ফ্রুটি। এবার তুমি কমেন্টে জানাও দেখি তুমি ছেলে না মেয়ে।